আমি তোমাদের জিরো পয়সা গান বানিয়ে দেখাবো, তাও আবার গার্ডার দিয়ে। হ্যাঁ, এই ভিডিওর মধ্যে পুরো খতরনাক গান বানিয়ে দেখাবো। তবে ফায়ার গুলো তোমরা একবার দেখো কতটাই খতরনাক, বোতল আর প্লাস্টিককে কিরকম ভাবে ফেলিয়ে দিচ্ছে। তবে সত্যি এই গানটা বানানোর জন্য তোমাদেরকে জাস্ট একটা গার্ডারই লাগবে, আর তেমন কিচ্ছু লাগবে না। তবে এই গানটা বানানোর জন্য ফার্স্ট স্টেপ একটা গার্ডার নিয়ে নিতে হবে। ডান হাতের কড়া আঙুলে লাগিয়ে এক টান মেরে উপর দিয়ে ঘুরিয়ে নখে আটকিয়ে দাও। এবার তোমরা যে সোজা মারবে সেই সোজা শুট করে কড়া আঙুলটাকে সরিয়ে নেবে, গার্ডারটা ছেড়ে যাবে, স্পিডে যেয়ে রান করবে। তবে এর থেকে একটা কঠিন কাজ হচ্ছে একই সঙ্গে লাইক এন্ড সাবস্ক্রাইব করা, পারলে করে দেখতে পারো। চলো ফায়ার করি, 1 2 3।